আমরা আবার চলে এসেছি আজকের একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো ফ্রেন্ড, আজকে আমাদের চ্যালেঞ্জের নাম হলো স্লাইম চ্যালেঞ্জ। তো ফ্রেন্ড, আজকে আমরা নিয়ে এসেছি স্লাইম কিট। তো ফ্রেন্ড, এটা আমরা আজকে তোমাদের সাথে তোমরা দেখবে আর আমরা এটা আনবক্সিং করব, আর ভেতরে কি কি আছে সব তোমাদের দেখাবো, আর স্লাইম বানাবো সব ভিডিওতে করব। আর শেষ অবধি দেখতে থাকো কিভাবে স্লাইম তৈরি হচ্ছে আর কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা স্লাইম বানাচ্ছি। আমি তো ভীষণ এক্সাইটমেন্ট, তোমরা? আমরাও তাই। কি মজা হচ্ছে। স্লাইম তো সবাইকারই ভালো লাগে, আমারও খুব প্রিয় একটা জিনিস। তো চলো, দুদিন আগে এটা কিনেছিলাম, অনেক ভালো লেগেছে। হ্যাঁ, তো চলো আজকে খুলে পুরোটা তোমাদের দেখাবো। তাহলে ভিডিওটা শুরু করে দেওয়া যাক। লেটস স্টার্ট। তো ফ্রেন্ড, এটাকে ফার্স্টে আনবক্সিং করতে হবে। চলো তাতান খুলে ফেলো। এটা টানো। কাঁচি নয় বাবা, এই তো। হ্যাঁ, ওখানটা। হ্যাঁ, বলো দেখি। আগে আমরা দেখবো কি কি এর মধ্যে দিয়েছে, তার আগে তোমাদের প্যাকেটটা দেখিয়ে দিই। এই দেখো, লেখা হয়েছে আলটিমেট স্লাইম কিট। এখানে গ্লিটার দেওয়া আছে, এখানে একজন হাত দিয়ে টানছে, স্পার্কেলও দেওয়া আছে। এটা আমরা কিছুক্ষণ পরে এটা আমরা করবো। হ্যাঁ হ্যাঁ, তো চলো এবার দেখি কি কি আছে, দেখা যাক। বাবা কি করবো। এখানে কতগুলো ম্যানুয়াল গাইড দিয়ে দিয়েছে। এই দেখো, এতে সমস্ত কিছু লেখা, কি করে বানাতে হবে না হবে সব লেখা আছে। এই যে এটা ফার্স্টে দিয়েছে একটা। আচ্ছা, কি কি দিয়েছে আগে দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে। হ্যাঁ, এটা কি আছে দেখি। ও, আরো কি কি এদের কি কি সব আছে সব দেওয়া রয়েছে এখানে। এই দেখো, গ্লু ট্লু সব দেওয়া আছে। এই একটা স্লাইম অ্যাক্টিভেটর, এই একটা রয়েছে। আর রয়েছে এই দেখো কালার, এগুলো হচ্ছে স্লাইম গ্লু। এগুলো দিয়ে আমরা বানাবো। আস্তে আস্তে স্লাইম গ্লু, তিনটে স্লাইম গ্লু দিয়েছে। আর দিয়েছে একটা স্প্যাটুলা, যেটা দিয়ে গুলে গুলে বানাতে হবে। আর দিয়েছে হচ্ছে, এটা হচ্ছে স্লাইম অ্যাক্টিভেটর। আর কি দিয়েছে, কালার। ওটা তো স্প্যাটুলাটা দিয়েছে। আর বাটি দিয়েছে না স্লাইম করার জন্য। তাহলে আর কি কি কালার দিয়েছে তোমাদের বলে দিই। একটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে রেড, আর আছে গ্রিন, ব্লু আর ব্ল্যাক। এই তো কালার আছে, 6টা কালার দিয়েছে। আর কিছু নেই বাক্স। আছে, ওটা হচ্ছে ইয়ে দিয়েছে তোমার এই স্প্রিঙ্কেল। এই যে এখানে সব গ্লিটার, স্লিভ, এগুলো সব দিতে দেখো। এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে ব্লু, আর আছে একটা গোল্ডেন, একটা আছে সিলভার, একটা আছে রেড, একটা আছে পিঙ্ক। কত কালার সব দিয়েছে। গোল্ডেন পেপারটা। চলো এগুলোকে পুরোটাকে সাজিয়ে নিয়ে চলে আসি। চলো ফ্রেন্ড, চলে এসছি আমাদের সব রেডি করে নিয়ে। এই যেখানে আছে স্লাইম গ্লু, এইখানে 3জনকার 3টে, আর আছে স্লাইম অ্যাক্টিভেটর আর চামচ। এখানে নিয়েছি কালার, সেখানে স্প্রিঙ্কেল সব নিয়ে নিয়েছি, স্প্যাটুলা সব নিয়ে নিয়েছি। আর আমরা এক্সট্রা করে বাটি নিয়েছি আর এক্সট্রা করে চামচ নিয়েছি, কারণ ওই ছোট ছোট বাটিতে ধরবে না বলে আমরা ওই জন্য আমাদের বড় বড় বাটিতে নিয়ে নেবো। অনেক স্লাইম বানাবো। তো চলো ফার্স্টে কি করতে হবে, এই গ্লুটাকে বাটির মধ্যে ঢেলে নিতে হবে। সবটা কত গ্লু, দারুণ লাগছে। সব গ্লু, সব পুরো গ্লুটা ঢেলে নিতে হবে। কি মজা হচ্ছে। খাতা হয়নি, দাঁড়া, আমারও তো হয়নি। পুরো গ্লু আমরা ঢেলে নিলাম। দু হাতে এরকম করে, ওরকম করে চাপো, এরকম করে, এরকম করে। এই তো এই তো এই তো ছাড়ো। আমার একদম পুরো শেষ। হ্যাঁ, হচ্ছে না।
আমার পুরো শেষ হয়ে গেছে। খতম হয়ে গেল, খতম। পুরো গ্লু ভর্তি দেখো। হ্যাঁ দাঁড়াও, এখনো পারিনি। তোমার হেল্প করে দেবো? হ্যাঁ হ্যাঁ, হেল্প করে দে। হচ্ছে না। পেট টেপো এরকম করে। হ্যাঁ এই তো, পেট টেপো। কত গ্লু, এই দেখো ভর্তি গ্লু নিয়ে নিয়েছি, পুরোটা ঢেলে নিয়েছি আমরা। বাবা হাত ব্যথা হচ্ছে। বাবা আমাকে হেল্প করো পেটটা টিপে। কার কার স্লাইম ভালো লাগে বলো তো, আমাদের কমেন্ট করে জানাও। আমার কার কার স্লাইম ভালো লাগে। আমার এতদিন তো অনেক কিনেছি, এবার বানাবো নিজের হাতে। ব্যাস, ঝর্ণা পড়ছে। खत्म खत्म हो गया। ये हिंदी में बात करना। হ্যাঁ হয়ে গেছে আমাদের হ্যাঁ। গ্লু শেষ। তো আমাদের সব গ্লুগুলো ফাঁকা হয়ে গেছে, এগুলো রাখো সাইডে দাও। রেখে দিই। এবার আমাদের কি করতে হবে, এর মধ্যে এই যে লেখা আছে খেতে হবে? না, স্লাইম অ্যাক্টিভেটর। এখানে স্লাইম অ্যাক্টিভেটর লিকুইড প্লাস মেক ইউর ফেভারিট স্লাইম অ্যাট হোম। এই দেখো এটা হচ্ছে অ্যাক্টিভেটর। এটা না দিলে কিন্তু গ্লু তৈরি হবে না। তো আমরা এটা এক চামচ করে দেবো, দিয়ে দাঁড়া আমি দিয়ে দেবো, আমি মা দিয়ে দিয়ে দেবো। দেবে, পড়েই হবে। এক চামচ করে দিয়ে এটাকে ভালো করে আগে নেড়ে বানাতে হবে। মিলিয়ে নিতে হবে। তো চলো, আমি এক চামচ নিয়ে নিলাম অ্যাক্টিভেটর, দাদানকে এক চামচ দিয়ে দিলাম, হ্যাঁ। আর মাকেও এক চামচ দিয়ে দিলাম। ये दीदुन को एक এবার चम्मच ভালো दो। করে না গোলো। এই তো এই তো এই তো এই আচ্ছা তো। তুমি বড় চামচটা হ্যাঁ, নিলে তুমি নাও, বড়টা নিও। না এইটা না, ভালো করে গোলো। হাত সরাও। ভালো করে গুলতে হবে। এখনই কেন আঠা আঠা হয়ে আসছে। হ্যাঁ। আহা! এই আঠা হয়ে যাচ্ছে। এই দেখো, ইয়া। এই বাবা। এই পোকাদার মতো হয়ে গেছে। না, 30 না, সেকেন্ড না। ভালো করে মিক্স করতে হবে, ভালো করে। হ্যাঁ হ্যাঁ ভালো করে একদম, পুরো একদম স্লাইম তৈরি হয়ে যাবে। এই দেখো তৈরি হতে শুরু হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডস, স্লাইম তৈরি হতে। এই দেখো। এই সব পড়ে যাচ্ছে। যা, চামচটাকে আমি ফেলে দিই। হ্যাঁ ওটা নিয়ে নে। দুধ তোকে দেখতে গিয়ে হলো, তুই চামচটাকে ফেলে দিলে কেন? পড়ে গেল তো। পড়ে গেছে। হইছে? এখনো অনেক হবে। এখনো অনেকটা করতে হবে, এখনো এখনই গাইস দেখো কত এরো হয়ে গেছে। এই দেখ, এই দেখো। এটা শেষ হতে চললো। আমার এই চামচটা ভর্তি লেগে গেছে, এটা একটু মুছে নি গাটা। তারপর হাত পর্যন্ত চলে যাচ্ছে। বাবা হয়েছে? হাত ব্যথা হয়ে গেল তো। এই দেখো না, হ্যাঁ ভালো করে মিক্স করতে হবে হ্যাঁ। প্রচুর। এই দেখো স্লাইম তৈরি আবার। হ্যাঁ ভালো করে 1 মিনিট ধরে, এটা ধরে বাটিটা এক বাটি হাতে ধরো। ধরো। কে কত ভালো মিক্স বাবা করতে পারে। আমার হাত তো হাত ব্যথা হয়ে গেছে। দাদা দেখ। দেখো তৈরি হতে শুরু হয়ে গেছে। হ্যাঁ। আমাদের মনে হচ্ছে আর একটু অ্যাক্টিভেটরের দরকার আছে, কারণ এখনো আমাদের স্লাইমটা রেডি হয়নি। তো আমি আরো 1 চামচ করে অ্যাক্টিভেটর এর দে। মধ্যে দিয়ে দিচ্ছি। দেখি, আবার নাড়ো। একটা বড় বাবেল বানালাম। হ্যাঁ নাও, হ্যাঁ ভালো করে নাড়ু। আচ্ছা এবার আমরা নাড়বো তো বটেই, তার সাথে দেবো কালার্স, যে যার মতো কালার্স দিতে পারো। হ্যাঁ তুমি কি কালার্স দেবে বলো তাতান? আমার ব্ল্যাক। না ব্ল্যাক নয়, এই যে অন্য কালার দাও। আমার প্রিয় কালার দি ব্লু। আচ্ছা হ্যাঁ। ব্লু। ও আস্তে আস্তে দিয়ে দে তুই। আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। দাঁড়াও মাকে দিতে দাও। হ্যাঁ। এই তো। কি কালার দেবে তুমি? ব্লু। এ তাতানের তো স্লাইম অর্ধেক রেডি। আমি ফার্স্ট। না, ব্লুটা মেশাও। হ্যাঁ মা তুমি কি কালার দেবে নিয়ে নাও। আমি ইয়েলো। হ্যাঁ তুমি আমি গ্রিন। দাও।
ভালো মেটাচ্ছি। তো স্লাইম তৈরি হয়ে গেছে। আমি হলো স্লাইমের কালার তো গ্রিন হয়। বাবা কি সুন্দর বাবুটা হয়েছে সোনারটা। আমার ইয়েলো স্লাইম হবে, যে যার মতো কালার করতে পারো। হ্যাঁ ইয়ে আমারটা হলুদ। ইয়ে দেখো, আমারটা গ্রিন। দেখো বাটিতে এই দেখো, আমার হয়েছে। এই দেখো হয়ে এসছে আমার, এই তো। এই দেখো। ইয়া তোমার হাত দেওয়ার ইচ্ছা নেই। কি ভালো কি লাগছে। সুন্দর হয়েছে। এখনো এখনো তৈরি হয়নি। হবে হ্যাঁ, আর একটু মেশাতে হবে। এখন আবারও হয় না। কি এই যে মিশিয়ে নি, যদি না হয় আবার একটু আমাদের অ্যাক্টিভেটর দিতে হবে। হ্যাঁ, আর একটা আর একটা ব্লু কালার। কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো ইয়েলো, তোমার? আমার গ্রিন। আমার ব্লু। দেখি দাঁতানেরটা কেমন এই হয়েছে। দেখো, ওটা বেশি ভালো লাগছে দেখতে। হ্যাঁ আমি তো অনেক তাড়াতাড়ি করলাম। হ্যাঁ ও, এখনো হয়নি, হাতে লেগে যাচ্ছে। ওটা লাগবে না। না, ও আর একটু তাহলে আমাদের দেওয়ার দরকার আছে। হ্যাঁ। দাঁড়াও তাতান, আর একটু এই আমরা একটা অ্যাক্টিভেটর মুছিয়ে দিয়ে দিই। দেবে, আমার পড়ে গেছিল। ঠিক আছে, আর একটু করে অ্যাক্টিভেটর দিয়ে দিই আমরা। যখন রেস্টার্ট বললে না, তখন আমার হাতটা পড়ে গেল। হ্যাঁ দেখি সবাই যে যার চামচ দাও, নাহলে কালারটা এক হয়ে যাবে। হ্যাঁ, আরো 1 চামচ করে দিয়ে দিলাম অ্যাক্টিভেটর। আর কত অ্যাক্টিভেটর দেবে? দিয়ে দিয়ে পুরো পৃথিবী পুরো স্লাইড করে দেবে নাকি? পৃথিবী পুরো স্লাইম হয়ে যাবে। 30 থেকে স্লাইমের মধ্যে স্লাইড শেষ করো। এবার এবার একদম আটকাচ্ছে না। হ্যাঁ এবার ছেড়ে যাচ্ছে। বাহ, হাত ব্যথা হয়ে হ্যাঁ, গেছে স্লাইম তাই তো। বানাতে বানাতে। আমার এখনো ব্যথা হয়নি, এই ব্যথা হয়ে গেল। হাত এবার ব্যথা। আমাদের এবার কি কি স্প্রিঙ্কেলস দেবে সেগুলো। আচ্ছা, স্প্রিঙ্কেলস গুলো আমরা পরে দেবো একটু। হ্যাঁ, প্রিন্টার গুলো পরে। আর দিদু তো অনেক ভালো করছে। দাঁড়া, আমার হাত ব্যথা হয়ে গেল। তো যত ইচ্ছা তত জোরে করছি। আমি আর একটু রং দিব। বাবারে, ওহো, আমার একটু করে রং দাও। তোমার কালারটা হয়েছে, আমারটা হলুদটা একটু কম লাগছে। আমার কালারটা হয়েছে দেখতো। আর লাগবে? আর লাগবে? দিতে পারো, দিলে দাও না, অসুবিধা। দিদু ঠিকই করছে। দিদু স্লাইমের কালার তো গ্রিন হয়। তো বেরোবে কি করে রে? চামচ নয় না, হয়েছে? পেছন দিক দিয়ে বের করো। আটকে আছে। হাত দিও না। দাঁড়াও, এখন টানাটানি করছো কেন? আমার এখনো বানানো হয়নি। আমার তো ইয়ে হয়ে গেল পুরো। এই তো কি সুন্দর কালারটা আসছে। তোর হাতটা ইয়ে হয়ে গেল পুরো স্লাইমে ভর্তি। হ্যাঁ এটা মুছেছি টেবিলে। দাঁড়া, টিস্যু নাও। বাবা কতটা হয়ে দেখি গেছে। টিস্যুটা একটু দাও তো, দে একটা টিস্যু দে। কোথায় উঠে যাচ্ছি না? হ্যাঁ, এই জামা বাইরে চলে যাচ্ছে তো, বাইরে চলে যাচ্ছে কেন? এই যা, একটুখানি রং এই দিতে যা। একটুখানি রং দিতে হবে। হয়ে এসছে আমার হ্যাঁ। একদম, এবার ছেড়ে যাচ্ছে। আমারও হয়ে গেছে। কি হ্যাঁ আসছে? হ্যাঁ আবারও ছেড়েই আসছে। হ্যাঁ, আবারও হচ্ছে না, দেখো। এই দেখো বাবা, হয়েছে দেখো, আবার ছেড়ে আসছে। হ্যাঁ এই তো, অটোমেটিক। এই তো সব উঠে যাচ্ছে। এই যে, আবারও ছেড়ে যাচ্ছে। হ্যাঁ এই দেখো।
এবার বাটিটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আবারও ছাড়ছে। হ্যাঁ এই দেখো। হ্যাঁ হ্যাঁ, আগে তুমি বানাও, তারপরে হাত দেবে, হাতে মাখছো হ্যাঁ কেন? আগে বানিয়ে নাও, বানালে হাতে লাগবে না। এই দেখো বাটি থেকে সব সব বালিতে বুঝছি। ছেড়ে যাচ্ছে। সব বালিতে বুঝছি। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, রেডি। রেডি। ও আমার চামচে ছেড়ে দিয়েছে। আমারও তো। আবারও ছেড়ে দিচ্ছে। এখন ঝড়টার ভিতর পড়লো। হাতেও লাগছে না। না, হাতে লাগছে না তো। না এই দেখো, এই দেখো। হ্যাঁ, এটা তোমার বাটিটা পরিষ্কার করো। আমার হয়ে গেছে। হয়েছে? স্লাইম। আবার হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে। এই দেখো এখানে ধরে না বাবা। বাটিটা পরিষ্কার হয়ে গেল। ইয়েলো স্লাইম হয়েছে। কি আনন্দ হচ্ছে। ইয়েলো স্লাইম। সব উঠে গেছে। আমি করবো? হ্যাঁ দাও, আমি তোমারটা সেট করে দিচ্ছি বাবা। হ্যাঁ, মাকে দাও, মা করবে। মা একটু ঠিক করে দিক। ওই হাতে আর লাগছে না। না না, রেডি। একদম এবার আবার ছোট চামচটা দাও। একদম রেডি। এই তো হাত পরিষ্কার হয়ে গেল, চামচ পরিষ্কার হয়ে গেল, বাটি পরিষ্কার হয়ে গেল। 30 সেকেন্ড পরিষ্কার হয়ে গেল। এই দেখো। হয়ে গেছে না? হ্যাঁ। ও বাবা, কি হচ্ছে একটা। আমার হয়েছে না হ্যাঁ, দাঁড়া, তোরটা এবার তুলে দি। দাঁড়া, আমারটা খুলিয়ে নি হাত থেকে, তারপর তোরটা খুলে বাবা। দিচ্ছি। হাতে এবার কোথাও আটকে দিলে ঝাপ করে আটকে যাবে। আরে ঝাপ করে আটকে যাবে। আমার হাতে মারলে কেন? ঝপ। এর ডান আটকে গিয়ে পড়ে যাবে। হ্যাঁ, এর ডান থেকে ডান থেকে। এই দেখো পড়ে গেল। যারা বাচ্চারা দেখছো তারা কিন্তু অবশ্যই বড়দের সাহায্য নিয়ে করবে। হ্যাঁ এবার আমরা ফ্রেন্ড মোটামুটি আমাদের স্লাইম রেডি। হ্যাঁ, এই দেখো একদম রেডি। এবার এর মধ্যে দেবো হচ্ছে ডার্ক। এই স্প্রিঙ্কেল গুলো। কি সুন্দর হয়েছে। বাটি আর লাগবে না, বাটিগুলো আমরা সরিয়ে দিচ্ছি নিচে। এবার রাখো। এবার তুমি কি স্প্রিঙ্কেল দেবে? যে যার মধ্যে একটা করে স্প্রিঙ্কেল দিয়ে দাও। আর হাতটা এখান থেকে ছড়ুক। বাবা, তুমি কি স্প্রিঙ্কেল দেবে? আমি তো এটা দেবো। দিয়ে দাও। কি করে দেয়? দাও, আমি দিয়ে দিচ্ছি। ব্লু এর ওপর ব্লু হার লাগবে না, ব্লু এর ওপরে এইটা দাও। কি সুন্দর দেখো হয়েছে। হার বানালাম। এটা আমার গুলতে হবে। হুম, চামচটা দিয়ে আর এটাকে গুলা শুরু করি। স্প্রিঙ্কেল দিয়ে এটাকে গুলতে হবে। হাতে করে। মা, তুমি কি কালার নেবে? দাও। আমি একটা গোল্ডেনটা নিতে পারো। দে। এই যে। আর আমি নিচ্ছি হচ্ছে রেড। ওহো, তো থ্যাপ করে পড়লো এটা। আবার তো খুলতেই পারছি না। এই তো মুখ থেকে বেরোচ্ছে তো। তোর গলার হাড় বানিয়েছে। কি ভালো লাগছে। ইয়ে, লাল রং দিয়ে দিয়েছি। ওই কালারটা দিয়ে বেচানোর চেষ্টা করলে তো বেরলোই না। লাল হয়ে গেছে, তো পড়ে যাচ্ছে। এমন লাগছে যে চকচক করছে। চান করছি আমি। পড়ে যাচ্ছে। এই দেখো কি হচ্ছে? কাম
চলে গেছে। এই যে সব তুলে নিচ্ছিস কেন? হ্যাঁ, এন্ডিংয়ে এটা কি হয়েছে? এই দেখো কি সুন্দর। কত বড় গলার হার হয়ে গেছে। হ্যাঁ, এই বাবা এর মধ্যে কি সব পিছে গেল? এর মধ্যে দেখি অন্যার একটা কালার মেশাই। দাঁড়া না, হাতটা ঝাড়ছিস কেন? বের করো, সব কিছু এর মধ্যে ঢুকে গেল। ভ্যানিটি ব্যাগ তৈরি হয়ে গেছে। ভ্যানিটি ব্যাগ। আর তুমি কি স্প্রিঙ্কেল দিলে? এই তো এখানে লালটা। হ্যাঁ, দেখি আমি একটু এই দেখো। blue দিই। তোরা আর অন্য কালার দিলে দিতে পারিস। এই দেখো, এই দেখো, কি সুন্দর এই দেখো। ব্লু এই ছাড়। ব্লু ধর, আমার গায়ে দিয়ে বসে আছিস কেন? বসে থরি না আছি। কত ব্লু রং হচ্ছে, আটার মতো। ইয়ে আমি জিলিপি করছি। ইয়ে এই দেখ, মিশে যাচ্ছে এই বসে। দেখ। দারুণ হয়েছে বলো? এর মধ্যে আবার ব্ল্যাক কালারটা মিশিয়ে দাও। তো ফ্রেন্ড, বাবা, আমার স্লাইম রেডি। এর মধ্যে হ্যাঁ। গ্রিন কালারটা মিশিয়ে দাও তো কি হয় না, দেখি। একটা কালারই থাকবে। এ না, তোমার স্লাইম গুলো এদিক ওদিক চলে যাচ্ছে কেন? যে যার স্লাইম যে যার নিজের জায়গায় রাখো। তো ফ্রেন্ড, তোমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে তোমাদের বলতে হবে কার স্লাইমটা বেশি ভালো হয়েছে। হ্যাঁ। আমারটা, তাতানেরটা না দিদুনেরটা, তাই তো? আমারটা। হ্যাঁ, সেটা ফ্রেন্ডরা জানাবে। এই দেখো আমারটা। স্লাইম তৈরি করা দেখে নিলে হ্যাঁ। তোমরা বাড়িতে সব চেষ্টা করো, প্র্যাকটিস করো, নিশ্চয়ই হবে। আর বড়দের সাহায্য অবশ্যই নেবে হ্যাঁ। কিন্তু বাচ্চারা, বড়দের ছাড়া একদম চেষ্টা করতে না, যাবে না। না। তো চলো, এই দেখো আমরা তো খুব মজা পাচ্ছি এখানে কি স্লাইম নিয়ে। সুন্দর হচ্ছে। আমি এখন চশমা বানিয়েছি এখানে। আমি হার বানিয়েছি গলা। আমি স্টার বানালাম। এই দেখ, আমি গলায় এই হার দেখো, হাত থেকে বানিয়েছি। পড়ছে। এই দেখ। আমাকে দেখো, এই দেখো। তো চলো ফ্রেন্ড, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাঁ। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আজকের মতো টাটা। টাটা।